সিলেট, সুনামগঞ্জ, কুড়িগ্রাম ও নেত্রকোনা সহ দেশে বিভিন্ন জেলায় চরম দুর্ভোগে দিন কাটাচ্ছেন বন্যা দুর্গত লাখো মানুষ। নদ নদীর পানি বাড়তে থাকায় পরিস্থিতির আরও অবনতি হয়েছে। বন্যা পরিস্থিতি পরিদর্শন ও দুর্গতদের সহায়তার জন্য দুপুরে সিলেটে গেছেন সেনাবাহিনী প্রধান জেনারেল এস.এম. শফিউদ্দিন আহমেদ। এদিকে সিরাজগঞ্জের বিভিন্ন স্থানে অচল হয়ে পড়েছে সড়ক যোগাযোগ ব্যবস্থা। নেত্রকোনায় গলা সমান পানিতে ডুবে আছে ৬৪টি ইউনিয়ন। আমাদের প্রতিনিধিদের তথ্যচিত্রে নিয়ে আরও জানাচ্ছেন বিপ্লব রায়। বানের জলে ভাসছে সিলেট, সুনামগঞ্জ, কুড়িগ্রাম ও জামালপুর সহ বেশ কয়েকটি জেলা। ডুবে আছে অসংখ্য ঘরবাড়ি, রাস্তা ও দোকানপাট। সিলেটে প্রায় এক সপ্তাহ ধরে সূর্যের দেখা নেই। চলছে থেমে থেমে বৃষ্টি। ৭০% এলাকা এখনো বিদ্যুৎবিহীন। খাওয়া ঘুম নেই বহু মানুষের। সুনামগঞ্জের পরিস্থিতি আরও দুর্বিষহ। সেখানেও বিদ্যুৎ এবং মোবাইল নেটওয়ার্ক বন্ধ থাকায় যোগাযোগ বিচ্ছিন্ন জেলার মানুষ। নতুন নতুন এলাকা প্লাবিত হওয়ায় বাড়ছে পানিবন্দী লোকজনের সংখ্যা। চতুর্পাশে পানি, গরু বাছুর নিয়ে পোলাপান নিয়ে শান্তিতে আছে। এই পানির জন্য উপরে উঠে রয়েছি, এখন উপরে উঠে রয়েছি, আমাদের খাবার রোডে উঠে থাকা লাগে আর রোডে রান্নাবাড়ি করে খাওয়া লাগে। এদিকে দুর্গতদের সহযোগিতায় সেনা, নৌ ও বিমান বাহিনীর পাশাপাশি কাজ করছে বিজিবি ও পুলিশ সদস্যরা। এসব এলাকায় স্বেচ্ছাসেবকদের সহযোগিতা চেয়েছেন সেনা কর্মকর্তারা। মানুষগুলি যে আটকা পড়েছে সেই তথ্যটা দিয়ে আমাদেরকে ওই পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য ভলান্টিয়ার। এদিকে বন্যার পানিতে ডুবছে হবিগঞ্জের নতুন নতুন এলাকা। নবীগঞ্জের ৪ ইউনিয়নের ৫০টি গ্রাম প্লাবিত হয়েছে। আজমেরীগঞ্জ ও নবীগঞ্জের কয়েক হাজার মানুষ আশ্রয়কেন্দ্রে অবস্থান নিয়েছে। কুড়িগ্রামে ব্রহ্মপুত্র নদের পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হওয়ায় প্লাবিত হচ্ছে নতুন নতুন এলাকা। সিরাজগঞ্জে নদ নদীর পানি ২২ সেন্টিমিটার পর্যন্ত বেড়েছে। এতে বন্যা পরিস্থিতি আরও অবনতি হওয়ায় অচল হয়ে পড়েছে বিভিন্ন স্থানের সড়ক যোগাযোগ। নেত্রকোনায় ৬৪টি ইউনিয়ন গলসমান পানিতে ডুবে আছে। এসব এলাকায় খাবার, বিশুদ্ধ পানি ও গোখাদ্যের তীব্র সংকট দেখা দিয়েছে। অন্যদিকে জামালপুরে ১৫টি ইউনিয়নের নিম্নাঞ্চল প্লাবিত হয়ে অসংখ্য ক্ষেতখামার ডুবে গেছে। বিপ্লব রায়, ATN বাংলা।